আমরা একটু আগেই 2 ঘন্টা আগে বলেছিলাম যে ওনার আজকে চিকিৎসার পর একটা ভিডিও দিব। তো ওনার আজকে চিকিৎসার পর একটা ভিডিও দিব। উনি আসছেন বগুড়া থেকে। ওনার পরিচয়টা আমরা একটু আগে দিছি আপনাদেরকে। তো অপরদিকে এখন আমরা যে আজকে প্রথম দিন আপনাকে চিকিৎসা দিলাম, আপনার কাছে এখন কি মনে হইতেছে একটু বলেন? মোটামুটি 80% ভালো লাগতেছে। পায়ে ব্যথাটা মোটেও নাই? মোটেও নাই। থ্যাংক ইউ। তো এই অপরদিকে এই যে আপনি যে অন্য হাসপাতালে দেখাইছেন, দেখানোর পরে তারা পরীক্ষা নিরীক্ষা করার পরে আপনার যে ওষুধপত্র যা খাওয়াইছে, কতদিন? আজকে 15 থেকে 20 দিন কোনে দাঁড়াইতেই পারেন না, কোনোভাবে হাঁটতেই পারেন না। ওনার ব্যথা বেদনা চিৎকার কান্নাকাটি পা বন্ধ হয়ে গেছে একেবারেই। উনি বাথরুমে কোথায় বিছানায় প্রস্রাব করতেন, বিছানা পায়খানা করতেন, বিছানা সব কিছুই বিছানা, খাওয়া দাওয়া সব বিছানা। তো কেন? এটা কোনো দরকার হয় না। এটা দরকার হলো আপনি কোমরে, মাজায় এবং হাঁটুতে, এই ঘাড়ে যদি আপনার সমস্যা হয়ে থাকে তাহলে আপনাকে অ্যাডজাস্টমেন্টের কাছে যেতে হবে। এই স্বাভাবিক বিষয়। গোটা পৃথিবীতে কায়োপ্র্যাকটিক অ্যাডজাস্টমেন্ট নামে একটা ট্রিটমেন্ট আছে, আপনারা ফলো করার চেষ্টা করবেন। খোদা হাফেজ।